আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, দিস ইজ আলিম। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল নেভারলাইভলগস। আমাকে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই সুস্থ এবং আনন্দে আছেন। আজকের মোটো ব্লগের টপিকস হচ্ছে উইন্ড নয়েজ, উইন্ড ব্লাস্টও বলে অনেক, যেটার কারণে ভয়েস নষ্ট হয়ে যায়। আর একটা মোটো ব্লগার জন্য ভয়েস নষ্ট হওয়া যে কতটা কষ্টের সেটা আমি জানি, কারণ আমার বেশ কিছু ভিডিও ফুটেজ আমি বাদ দিচ্ছি শুধু এই উইন্ড নয়েজের কারণে। উইন্ড ব্লাস্ট হয়ে ক্যাট ক্যাট কিট কাট। আপনারা যারা মোটো ব্লগ করেন তারা ভালোভাবেই জানেন এই নয়েজটা কতটা বাজে। আজকের ভিডিও হচ্ছে এটার জন্য, কারণ মোটো ব্লগিং সেট আপ অ্যাকচুয়ালি সবাই দেখায় খুব সহজে, এটা আপনারা সবাই জানেন, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হয় যেটা হেলমেট মাউন্ট করার পরে, তার পরের প্রবলেমটা আসলে মারাত্মক, যেটা নিয়ে অ্যাকচুয়ালি প্রচুর ভিডিও আছে। তো সেই ভিডিও আমিও দেখছি প্রচুর, কারণ প্রথমের দিকে আমারও এই প্রবলেমটা আসতো। তো সেই প্রবলেমটা আসার পরে আমি একটা সলিউশন খুঁজে পাইছি, কিন্তু চলুন আগে কি প্রবলেমটা ছিল এবং কি সলিউশন পাইছি সেটা আমার ভিডিওর মাধ্যমে দেখাবো। এখন একটু স্পিড আপ করবো, মেন রোডে উঠে গেছি, দেখি ভয়েস কেমন হয়। খোলা অবস্থায় 50, 51, ভয়েস 54, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এখন কেমন হচ্ছে জানি না। 1, 2, 3, 4, 5, 6, 58, 60। এবার ভাইজারটা বন্ধ করে দিন। 60-তে চলতেছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ইয়েস, ডান। 63-তে চলতেছে গাড়ি, দেখা যাবে কিরকম হয়। প্রথম সেটআপের ভিডিওটা দেখলেন, সেটাতে আমি অনেক নয়েজ ফিল করছি, আশা করি আপনারাও নয়েজ ফিল করছেন। এখন চলুন দ্বিতীয় ভিডিওটা দেখি, যেটাতে আমি নতুন সেটআপ দিয়ে রেকর্ড করছি। চলে আসলাম চেরানবাড়ি রোড দিয়ে ঢুকে, এখন মহাখালী রোডে ঢুকে পড়বো চিপা চাপা দিয়ে। যদিও চিপা চাপা দিয়ে চলা ঠিক না, কিন্তু মাঝে মধ্যে চলতে হয়। যেমন এই যে এখন চলতেছি, একটু চিপা চাপা দিয়ে না গেলে আগায় যাওয়া যাবে না। একটু কেচকি মায়ের যেটাকে বলে, কিন্তু এটা ট্রাই করা উচিত না, যে কোনো সময় প্রবলেম হয়ে যেতে পারে। কিন্তু চলে এসেছি মহাখালী ফ্লাইওভারে, দেখি স্পিড আপ করে। 62, 66, 69, 71। অ্যাকচুয়ালি আমি ভয়েসটা টেস্ট করতেছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 70, 68 পর্যন্ত উঠাইছি। জানি না ভয়েস কোয়ালিটি কিরকম হয়েছে। মহাখালী এই ফ্লাইওভারটা আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু যখন জ্যাম থাকে একটু ভালো লাগে না। একমাত্র এই ফ্লাইওভারটাই আছে, বরানি গুলশান থেকে উঠে আসলে এই ফ্লাইওভারটা শুধু ফাঁকা দেখা যায়, কিন্তু সবসময় না। যেখানে লাইটগুলো জ্বালাই দিছে, দেখতে খুব ভালো লাগতেছে। ভিডিওটা এই জন্য একটু অন করলাম, যে এটা একটু ক্যাপচার করি। ঢাকা শহর যে শুধুই জ্যাম এরকম না, ঢাকা শহরে জ্যাম ছাড়াও কিছু কিছু জায়গা আছে যেগুলোতে জ্যাম ছাড়া চলতে ভালো লাগে। যেমন সমস্যা আছে ঢাকা শহরে, এমন ঢাকা শহরের সুবিধাও আছে। মহাখালী ফ্লাইওভার থেকে নেমে এখন বনানের দিকে যাইতে এই রাস্তাটা পড়বে চমৎকার একটা জ্যাম। জ্যাম আপনাদের এনজয় না করে আমি জ্যামটাকে এনজয় করে আগের কাকলি দিয়ে কবরস্থান রোড দিয়ে বেরোবো। তো বন্ধুরা, কোন সেটআপটা আপনার কাছে ভালো লাগছে, প্রথম সেটআপটা না দ্বিতীয় সেটআপটা? আমার কাছে দ্বিতীয় সেটআপটা অনেক ভালো লাগছে, বিকজ প্রথম সেটআপটাতে অনেক নয়েজ ছিল, যেটাতে আমার ভয়েসগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। তো দ্বিতীয় সেটআপটাতে আমি অনেক হ্যাপি, আশা করি আপনারাও হ্যাপি। মোটো ব্লগ সেটআপ করার জন্য কি কি প্রয়োজন এক নজর সেটা দেখে নেব। প্রথমে অবশ্যই মোটো ব্লগ সেটআপ করার জন্য আপনাকে একটা হেলমেট লাগবে, আর সেটা সার্টিফাই অবশ্যই দেখে নেবেন, কারণ সেফটি ইস্যু। তারপরে সাথে লাগবে একটা চেইন মাউন্ট, এবং আমি এই চেইন মাউন্ট লাগাইছি অ্যাডজাস্টেবল চেইন মাউন্ট। অনেকে গাম দিয়ে লাগিয়ে ফেলে ফিক্স করে, যেটা আমার ভালো লাগে না। আপনারা চাইলে লাগিয়ে নিতে পারেন গাম দিয়ে, সেটা কোনো সমস্যা না। আর এই চেইন মাউন্টটা নিলে আপনি সাথে এক্সট্রা পাবেন একটা জে মাউন্ট, সাথে
থাম স্ক্রু একটা। আর আমি সাথে এক্সট্রা আমি নিচ্ছি, এটা আলাদাভাবে কিনতে হবে আপনাকে, সেটা হচ্ছে এক্সটেনশন মাউন্ট, যেটা আপনার প্রয়োজন পড়বে আপনার ক্যামেরার ভিউটা অ্যাডজাস্ট করার জন্য। আর সাথে একটা মাইক্রোফোন নিচ্ছি এরেমিকও আপনি ইউজ করতে পারেন, আমি রোড ইউজ করি, রোডটা একটু এক্সপেন্সিভ, এরেমিকও আপনি ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই। যখন হেলমেটে মাউন্টটা সেট আপ করি, আমার হেলমেটে অলরেডি চিন মাউন্টটা সেট আপ করাই আছে। তারপর আমি দেখাই নিচ্ছি এই চেইন মাউন্টের, টেলিসিনের এই চেইন মাউন্টটাতে আপনি দুইটা লেস পাবেন। এই লেসের দুই মাথায় দুইটা ক্লিপ আছে, এই ক্লিপগুলো ভিতর দিয়ে এনে আপনি আপনার প্রয়োজন মতো অ্যাডজাস্ট করে নিলেই জাস্ট এটা লেগে যাবে। এই ক্লিপটার বেসটার মধ্যে আমি অলরেডি যে মাউন্টের ভিতরে একটা এক্সটেনশন লাগাই রাখছি, যেটা আমি আগে বলছি যে এই এক্সটেনশনটা দিয়ে আপনার ক্যামেরাটা অ্যাডজাস্ট করা যায় আপনি ওপর নিচ করার জন্য, যেটাতে আপনার ভাইজরে কোনো প্রবলেম হবে না বন্ধ এবং খোলার জন্য। তো সেই জন্য এটা আমি রেডি করে রাখছি, যে মাউন্টে এক্সটেনশনটা দুইটা থাম স্ক্রু দিয়ে লাগিয়ে রাখছি। এই যে মাউন্টটা আমি জাস্ট এখানে সেট আপ করবো, এখানে পজিশনে নিয়ে গিয়ে ক্লিপ করে দিলাম, একটা সাউন্ড কেট করে হলে আপনি বুঝতে পারবেন এটা লেগে গেছে। যে মাউন্ট অ্যাডজাস্ট করার পরে মাইক সেট আপের রোডের অ্যাকচুয়ালি কেবল খুব বেশি হয় না, যার কারণে আমার এই প্যাডের চারিদিক দিয়ে ঘুরিয়ে যদি আমি কেবলটা লাগাই নিই তাহলে আমার কেবল কাভার হয়ে যায়। আর আপনারা যদি অন্য কোনো মাইক ইউজ করেন, যেমন এরেমিকের যদি মাইক ইউজ করেন, সেটার কেবলটা একটু বড় হয়, তাও কোনো প্রবলেম নেই। আপনার এই প্যাডগুলো রিমুভেবল, প্যাডের ভিতরে খুললে এটা খোলা যায়, এটার চারিদিক দিয়ে এনে এটার ভিতরে যে এক্সট্রা কেবলটা থাকবে সেই কেবলটা সুন্দরভাবে গুছিয়ে এই প্যাডের ভিতরে আপনারা রেখে দিতে পারবেন। তবে রাখার আগে অবশ্যই দেখবেন যেন আপনার মাথার কোথাও এটা টাচ বেশি না করে, তাহলে আপনি আনকমফোর্টেবল ফিল করবেন। এই মাইকটা লাগানোর জন্য দুই সাইড প্যাড ইউজ করছি, এক সাইড মাইক্রোফোনটা কথা বলবো আর আরেক সাইড দিয়ে বের করেছি আমি মাইক্রোফোনের জ্যাকটা, যেটা আমি ক্যামেরাতে লাগাবো। আমার মাইকটা আমি লাগিয়েছি ডান পাশে, আপনারা চাইলে বাম পাশে লাগাইতে পারেন। এই ডেড কেটের এটা হচ্ছে আমার মাইক, আমি মাইকটার সামনে একটা ডেড কেট লাগিয়ে নিছি। আর এই ডেড কেটটা আমি পাইছি এই মাইকের সেট আপ থেকে, রোডের সাথে কোনো ডেড কেট ছিল না। আর আপনারা চাইলে যদি এটা না একটা ডেড কেট লাগিয়ে নেবেন, যেটা মার্কেটে পাওয়া যায় 100 থেকে 150 টাকার ভিতরে। মাইক্রোফোনের জ্যাকটা আমি রাখছি বাম পাশ দিয়ে। এই হচ্ছে আমার সেট আপ। আমার ভয়েস কোয়ালিটি যখন ঠিক হচ্ছিল না, প্রচণ্ড নয়েজ আসতেছিল, তখন আমার মনে হচ্ছিল যে কোনো ম্যাজিশিয়ানের কাছে যেতে হবে, যে কোনো ম্যাজিক করে দিলে আমার ভয়েসটা ঠিক হয়ে যাবে। তো পরবর্তীতে যখন আমি এই সেট আপটা সেট করে ভয়েস দিলাম, দেখলাম যে বেশ ভালো ভয়েস আসছে, যেটা আপনারাও শুনলেন আমার দ্বিতীয় ভিডিওতে। তো এখানে কোনো ম্যাজিক নেই, আপনারা শুধু এই সেট আপটা ফলো করেন, আশা করি যে আপনাদের ভয়েস কোয়ালিটিও নিট এবং ক্লিন হবে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এই সেট আপটা, তাহলে আপনারা আপনাদের মোটো ব্লগে আপনাদের হেলমেটে এই সেট আপটা করতে পারেন। অনেক সিম্পল, খুব বেশি কনফিউজ হওয়ার কোনো কারণ নেই। আর আরেকটা ইম্পর্টেন্ট বিষয় বলে রাখি, আপনারা যখন মোটো ব্লগিং এর সময় কথা বলবেন, সেই কথার ভলিউমটা, আপনার বলার ভলিউমটা একটু কমিয়ে কথা বলবেন, কারণ পরবর্তীতে আপনি এডিটিং এর সময় ভয়েসটা বাড়াইতে পারবেন। কিন্তু যখন আপনি আপনার বলার ভলিউম বেশি রাখবেন, সেক্ষেত্রে অনেক সময় নয়েজ সেটা ক্যাপচার করতে পারে। তাহলে আমি আশা করি আপনারা ভালো রেজাল্ট পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশের বেল বাটনটিতে ক্লিক করে সবার আগে নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্টোরি নিয়ে সামনে। ততদিন আমরা সবাই থাকবো সুস্থ এবং আনন্দে, ইনশাআল্লাহ।